আজকে আমি আমার পায়রাগুলোকে থাকার জন্য একটা নতুন ঘর করে দিচ্ছি ওদেরকে। কারণ তোমরা তো আগেই দেখেছো যে একটা পায়রার ঘর ছিল আর সেই ঘরটা একদম ভেঙে গেছে। তাই আমি আগে একদিন কাঠগুলো কিনে এনে বাড়িতে রং করে রেখেছিলাম, আর এখন ওই কাঠগুলো আমি ছাদের মধ্যে তুলছি। আর একটা মামা ওই কাঠগুলো দিয়ে ওই খাঁচা তৈরি করে দিচ্ছে। প্রথমে তো কাঠগুলো কেটে নিচ্ছে, তারপর কাঠগুলোকে ফুটো করে, তারপর আস্তে আস্তে ঠিকঠাকভাবে কাঠগুলো সেটিং করে নিয়ে তারপর কাঠগুলোকে বসিয়ে তার মধ্যে পেরেক মেরে দিয়ে একটা একটা করে খাঁচা সাইডে চারিদিকের ফ্রেম তৈরি করে নেওয়া হচ্ছিল। তারপর ওই ফ্রেমগুলোকে একসঙ্গে জুড়ে দিয়ে পেরেক দিয়ে মেরে খাঁচার পুরো স্ট্রাকচারটা দাঁড় করিয়ে নেওয়া হয়েছিল। এরপর দেখো খাঁচার পুরো সাইডে স্ট্রাকচারটা দাঁড় করানো হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।